আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কী অবস্থা? হাজির হয়ে গেলাম মাশরাফির জন্য নাটকের 839তম পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মনি যখন বাইরে সাগরের সাথে দেখা করতে যাবে ঠিক তখনই আয়নকে দেখা যাবে বাড়ির নাম্বারে ফোন করতে এবং সেই ফোনটি দিলেরা বেগম রিসিভ করবে। তখন আয়ন বলবে, কী ব্যাপার, মনি কোথায়? ফোনটি তো মনির রিসিভ করার কথা ছিল। আর এই কথা শুনে দিলার বেগম বলবে, মনিকে দেখলাম এইমাত্র বাইরে যেতে, আমি জিজ্ঞেস করায় সে বলল তার নাকি ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে। আর এই কথা শুনে আয়ন বলবে, কি বলছো তুমি দাদি? তখন দাদি বলবে, অর্থাৎ দিলার বেগম বলবে, হ্যাঁ এটাই সত্যি। আর হ্যাঁ, যেটা তোকে বলা উচিত সেটা হচ্ছে একটু আগে একটা ছেলে এসেছিল, কি যেন সাগর না ছাগল নাম, আমি কিছু জানি না। সেই ছেলেটি যাবার পরপরই মনিকেও বাইরে বের হতে দেখা গিয়েছে। আর এই কথা শুনে আয়ন ফোনটি কেটে দিয়ে মনির ফোনে ফোন করবে এবং তখন মনিকে দেখা যাবে সাগরের সাথে ঘুরতে এবং ঠিক তখনই মনি ফোনটি রিসিভ করবে। তখন আয়ন বলবে, কী ব্যাপার মনি, তুমি এই অবেলায় কোথায় গিয়েছো? আর এই কথা শুনে মনি বলবে, সেটা কি জানা তোমার খুব জরুরি? আর এই কথা শুনে আয়ন বলবে, এটা কোন ধরনের কথা, তুমি তাড়াতাড়ি বলো তুমি কোথায় আছো? আর এই কথা শুনে মনি বলবে, আমি একটু বাইরে বের হয়েছি। আর এই কথা শুনে আয়ান রেগে যাবে। আয়ান বলবে, তুমি বাইরে কেন বের হয়েছো? কার সাথে তুমি বাইরে বের হয়েছো? আর এই কথা শুনে মনি বলবে, আমি কি সব কিছু তোমাকে জবাবদিহি করতে হবে? আমি বলতে পারবো না যে আমি কার সাথে বাইরে বের হয়েছি, কারণ তুমিও তো অনেকের সাথেই বাইরে বের হও। কই, আমি তো কারো খোঁজ খবর নেই না। এই বলে ফোনটি কেটে দেবে মনি। আর অন্যদিকে এবার শরাফত সাহেবকে অফিসে দেখে জালাল চৌধুরী তাকে জিজ্ঞাসা করবে, কী ব্যাপার, আপনি এই অফিসে কেন? আর এই কথা শুনে জালাল চৌধুরীর কথা শুনে শরাফত সাহেব বলবে, আপনি কে? আমি তো আপনাকেও চিনতে পারছি না, আপনি এই অফিসে কেন? আর এই কথা শুনে জালাল চৌধুরী বলবে, আমি এই অফিসের মালিক, সুতরাং আমি এই অফিসে থাকবো, এটাই তো স্বাভাবিক। আর এই কথা শুনে শরাফত সাহেব হাসতে থাকবে। শরাফত সাহেব বলবে, কী ব্যাপার, আপনি এই অফিসের মালিক? এই অফিসের মালিক তো হচ্ছে রুনা ম্যাডাম, আর রুনা ম্যাডামই আমাকে ডেকেছে, আর এর জন্যই আমি এই অফিসে এসেছি। আর এই কথা শুনে এবার জালাল চৌধুরী রেগে যাবে। জালাল চৌধুরী বলবে, কী ব্যাপার, রুনা আপনাকে ডেকেছে? তখন শরাফত সাহেব বলবে, হ্যাঁ রুনাই আমাকে ডেকেছে। তখন জালাল চৌধুরী বলবে, হ্যাঁ আমি খুব ভালো করেই এবার বুঝতে পেরেছি, রুনা এবার খাল কেটে কুমির নিয়ে এসেছে। আর এই কথা শুনে শরাফত সাহেব বলবে, সেটা আপনি যাই বোঝেন না কেন, সেটা রুনার সাথে গিয়ে আলাপ করেন, আমার সাথে আলাপ করে আপনার কোনো লাভ নেই। এই বলে অফিস থেকে বের হয়ে যাবে শরাফত সাহেব। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফির জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।